আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অবশ্যই দেখে বুঝতে পারছেন আজকে আমি একটা বক্সের একটা ক্যাবিনেট নিয়ে চলে আসলাম। তো এই বক্সের ক্যাবিনেটটা আসলে কত টাকা প্রাইস এবং আপনারা কিভাবে নিতে পারবেন আর এটার কিরকম কোয়ালিটি সব বিষয় নিয়ে আজকের বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো যাই হোক গাইস, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। তো চলুন ভিডিও, সেটা হচ্ছে সেই স্পিকার ক্যাবিনেট। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার লম্বা একগুলা স্পিকার আছে 9 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো সেই স্পিকারের জন্যই কিন্তু এই আপনার ক্যাবিনেটটা, এটা হচ্ছে ডাবল স্পিকার ক্যাবিনেট বলে। তো যাই হোক, এই ক্যাবিনেটটা আসলেও দেখে আসলে বুঝতে পারছেন যে এটার কোয়ালিটি কিরকম। তো ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং এ আমরা কাজ করে থাকি। আর আমরা যে বোর্ডগুলা দিয়ে কিন্তু কাজ করে থাকি সেটা এক পলকে দেখিয়ে দেই। এই এমডিএফ বোর্ড দিয়ে, খুবই ভালো মানের বোর্ড দিয়ে কাজ করে থাকি। আর আমরা এখন যে বর্তমানে যে ফিনিশিং গুলা দিচ্ছি দেখতেই পাচ্ছেন, এই আপনার কিন্তু এই স্ক্রুপ গুলা দেখা যাবে না, খুবই সুন্দর একটা কোয়ালিটি করছি। আর এটা হচ্ছে হাওয়ার পাইপ। তো দেখতে পাচ্ছেন। আর আমরা যে পায়াটা ইউজ করে থাকি, তো পায়াটা একটু এক পলকে একটু দেখাই দেই। এটা হচ্ছে আমাদের নিজস্বভাবে তৈরি করা পায়া, দেখতেই পাচ্ছেন। আর কালারটার কথা আর কিছু বলার নাই, কালারটা অবশ্যই বাইরে থেকে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বক্সের কোয়ালিটিটা কিরকম হবে, স্পিকার লাগানো থাকলে কিরকম লাগবে। তো যাই হোক গাইজ, এটার প্রাইস বলে দিতে চাইছিলাম। তো এটার প্রাইস হচ্ছে 2650 টাকা মাত্র। আর আমাদের এখানে সব ধরনের ক্যাবিনেটই আসলেও তৈরি করা হয়। তো আপনারা যে যেরকম ভাবে অর্ডার করবেন আমরা সেরকম ভাবেই তৈরি করে দিয়ে থাকি। শুধু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনার কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আঁকাই দিতে পারেন, কিংবা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু সেম ভাবে তৈরি করে দেওয়া যাবে। তো যাই হোক গাইস, ভিডিওটা আশা করি কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর নেক্সটে আরো ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই সাথে থাকবেন গাইস। তো কথা আর বেশি বাড়াবো না, তো দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।